Hello everyone, Assalamu alaikum. Welcome to my channel Jolly's Cooking and Blog UK. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। এদিকে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে বেডটা একটু টাইডি করে নিয়েছি, তারপরে নিচে নেমে এসেছি। তো আজকে খুব সুন্দর ওয়েদার, সানি ডে, আর আজকে আমাদের বাসায় মেহমান আসবেন। এই জন্য আমি কিছু প্রিপারেশন রান্নাবাড়া এগুলো করব আর আপনাদের সাথে শেয়ার করব। তো সাথে থাকেন, পুরো ভিডিওটি জুড়ে দেখতে পারবেন। এখন আমি বাহিরে চলে যাচ্ছি, একটু শপিং করব, কিছু কেনাকাটা করব, গ্রোসারি শপিং করব, তারপরে বাসায় এসে আপনাদের সাথে শেয়ার করব। শপের মধ্যে আসলে মনে হয় না যে রেকর্ড করব। তো সকালে নাস্তা টাস্তা করা আর দেখানো হয়নি। এখন বাহিরে আমার দরজার সামনে একটা টবের মধ্যে আমি ফুল গাছের বিচি রোপণ করেছিলাম 2 বছর আগে। এই বছর ভালো করে ফুটেছে ফুলগুলো, পার্পল কালার যে দেখতে পাচ্ছেন এইগুলো। তো আমার আসলে গার্ডেন নেই, এমনি দরজার সামনে 2টা টব রাখি। কোনো সময় আলুর গাছ রোপণ করি আর কোনো সময় ফুলের গাছ রোপণ করি। তো আজকে বাহিরের ওয়েদারটা অনেক ভালো, দেখতে পাচ্ছেন গাছে গাছে খুব সুন্দর গ্রিনারি। তো এখন দেখতে পাচ্ছেন হোয়াইট চ্যাপেল মার্কেটে এসেছি, হোয়াইট চ্যাপেল এরিয়া এটা। তো এইটা হলো বাঙালি এরিয়া, বাঙালি দোকানগুলোতে যাব আর বাঙালি দোকান থেকে কিছু কেনাকাটা করব, আপনাদের সাথে বাসায় নিয়ে হয়তো শেয়ার করব। তো এই যে বাংলাদেশি খাবার দাবার কিছু জিনিস, মুখরোচক খাবার, এগুলো কিনে এনেছি আর অনেক কিছু এনেছি, একটু পরে একটু একটু করে দেখাবো আসলে। তো এখানে দেখতে পাচ্ছেন জাল চানাচুর, আর এখানে কয়েকটা উনা এনেছি। হোয়াইট চ্যাপেল মার্কেটে গেলে আসলে উনা আনতেই হয়। এই মার্কেটে এই উনা বা স্কার্ফ, এগুলো হিজাব আসলে। তো এগুলো আমরা হোয়াইট চ্যাপেল মার্কেটে গেলে সব সময় কিনে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন শুকনো বড়ই 1 প্যাকেট এনেছি, তারপরে শুটকি, ড্রাই শুটকি, কেচকি মাছের শুটকি 2 প্যাকেট, তারপরে লটিয়া শুটকি 1 প্যাকেট, চানাচুর, জালমুড়ি, রাঁধুনির একটা রেজালা মশলা এনেছি, তারপরে শুটকি ভর্তার কন্টেইনার একটা এনেছি, একটা শুটকি ভর্তার পাউডার এনেছি, আর এখানে মাছ, মাংস, চিকেন, ধনেপাতা, তারপরে লেবু, এগুলা অনেক কিছু এনেছি। এই মাছটা আসলে খুব ফ্রেশ, কাটিয়ে এনেছি আমরা, এটা মৃগেল ফিশ। তারপরে এখানে চিপস অ্যান্ড চিকেন আমার মেয়ে এনেছে ওর জন্য, আর মেহমানরা রাত্রে আসবেন, তো রান্না বাড়া শুরু করব, আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো এখানে আরও টেস্কোর শপিং আনা হয়েছে, এগুলো আমার মেয়ে নিয়ে এসেছে টেস্কো থেকে গিয়ে। ড্রিঙ্কস, বার্গার বান, আসলে যা যা ওরা খাবে এইগুলো এনেছে আর কি। আরও কিছু ফ্রুটস এবং সবজি, স্পিনিশ, এগুলো এনেছে।
তারপরে এখানে মাছ বাহির করেছি, রান্না করব। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পেঁয়াজ ছিলে পরিষ্কার করে ধুয়ে এইখানে রেখে দিয়েছি। রান্না বাড়া করব, তো দরকার হবে অনেকগুলো পেঁয়াজের। আর এই মাছ আসলে দেখতে খুবই ফ্রেশ লাগছে, খুবই ফ্রেশ মাছের মতো কালার, খুব সুন্দর ফ্রেশ তাজা মাছ। তারপরে এখানে চিকেনও ভিজিয়ে রেখেছি, তান্দুরি চিকেন বানাবো। মাছকে ধুয়ে পরিষ্কার করে ছিলে এখন মাছ ভাজি করার জন্য মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। হলুদ, মরিচ আর ধনিয়া পাউডার, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই মাছ দিয়ে একটা ভাজি দু পেঁয়াজা করব, আর মাছ দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি রান্না করব। আর সব রান্নাটা আসলে এখানে আমি শেয়ার করতে পারিনি, কারণ রান্না বাড়া করে করে ভিডিও রেকর্ড করা আসলে সম্ভব হয় না। এই জন্য মাঝে মাঝে রেকর্ড করেছি, ভালো করে রেসিপি আকারে কোনো কিছুই শেয়ার করতে পারিনি। তো এই তো দেখতে পাচ্ছেন মাছ ভাজি করে নিচ্ছি এখন। আর মেহমান আসলে আমার ছোট বোনের হাজব্যান্ড বাংলাদেশ থেকে ভিজিট ভিসায় এসেছে, ওর বোনের বাসায় এসেছে, তো ওর বোনকে নিয়ে আমার বাসায় আজকে আসবে। আর এখন আমি আসলে পান সুপারির আয়োজন করছি একটা পানদানের মধ্যে। আমি নিজে আসলে আমার বাসায় পান সুপারি খাওয়া হয় না, আমিও খাই না, আমার হাজবেন্ডও খান না, এই জন্য এগুলো আমরা সব সময় রেডি রাখি না, পানদান সাজিয়ে রাখি না। তো আজকে যেহেতু মেহমান আসবেন, ওনারা পান খান, এই জন্য পান সুপারি আমি কিনে এনেছি এবং পানদানের মধ্যে সাজিয়ে রেখেছি। তো পানদানের মধ্যে আসলে রেডিমেড কাটা সুপারি, মিষ্টি সুপারি এগুলো যে কিনতে পাওয়া যায়, তো এগুলো আমি এই ছোটো ছোটো কৌটার মধ্যে রেখে দিয়েছি। পানকেও ধুয়ে পরিষ্কার করে এখন এভাবে রেখে দিয়েছি। আসলে যারা পান সুপারি খান তারা পান সুপারিকে ভালো করে যত্ন করে সাজিয়ে রাখেন, বা আমি খাই না, এই জন্য এই জিনিসটা আমি ভালো করে অর্গানাইজ করে রাখি না সব সময়। এখন কিচেনে আবারও চলে এসেছি, আরও অনেক কাজ বাকি রয়েছে, এগুলো আস্তে আস্তে করব, তো সাথে থাকেন। মাছ ভাজি, মাছের তরকারি, মাংসের তরকারি এগুলো খুব ভোরে রান্না করেছি, সকালে রান্না করেছি। তো এখন এসেছি আবার বিকালের দিকে, এসে পোলাও বানাবো, তান্দুরি চিকেন বানাবো, আর মাছ ভাজির জন্য একটা মশলা বানাবো। তরকারি যে রান্না করে রেখেছি এগুলোকে গরম করব। তো মেহমানরা রাত্রে আসবেন, আর আমি সকালে উঠে যেগুলো রান্না করেছি এগুলো আসলে ঠান্ডা হয়ে গেছে। এই যে এটা গরুর মাংস রান্না করেছি, তারপরে এটা টমেটোর টক রান্না করেছি মাছ দিয়ে, এইটা শুটকি রান্না করেছি, এইটা লইটা শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করেছি। আর এখন এসেছি ডাইনিং টেবিলটা একটু ক্লিন করব, এই সাদা ডাইনিং টেবিলটা ক্লিন করে রাখবো, ওদেরকে এখানে আসলে খাবার দিব। আর কিচেনে আমার একটা টেবিল আছে, ওইটার মধ্যে তো আজকে আর পারবো না, কারণ অনেকগুলো বড় বড় হাঁড়িতে রান্না করেছি, এই টেবিলের মধ্যে এমনিতে রেখে দেব। তো এখানে একটা স্প্রে দিয়ে ভালো করে আমি মুছে নিচ্ছি টেবিলটা। আর এখন আমি ক্যাবিনেটটাও একটু মুছে নিচ্ছি, কারণ এগুলো আসলে ডাস্ট আছে বা দেখা যায় না, কিন্তু তারপরেও যখন মুছামুছি করি সব কিছুই একসাথে মুছামুছি করে নেই। আর এখন তো স্প্রিং এসেছে, এমনিতেই খুব সুন্দর ওয়েদার থাকে, খুব সুন্দর সানি ডে, এই জন্য আসলে ফার্নিচারে ডাস্ট এগুলো দেখা গেলে ভালো লাগে না, তাই সব সময় ফার্নিচারগুলো ক্লিন থাকলে খুব ভালো লাগে, মনটা ভালো থাকে। আর এইটার ভিতরটা সম্পূর্ণ গ্লাসের, এই জন্য আসলে ভালো করে ক্যামেরাতে দেখানো যায় না, সব কিছু দেখা যায় গ্লাসের মধ্যে, এই জন্য। তারপরে এখন আবারও কিচেনে এসেছি, মাছ ভাজির জন্য মশলাটা রেডি করে নিয়েছি। এখানে ফ্যান ওভেনের মধ্যে আমি তান্দুরি বানাচ্ছি।
এখন একটা প্লেন পিলাও রাইস বানাবো, এই জন্য এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি। তারপরে চা বানানোর জন্য কেটলে পানি বসিয়ে দিয়েছি। আসলে বাংলাদেশ থেকে মানুষ প্রথম আসলে এই বাংলাদেশি স্টাইলে চাগুলো খেতে ভালো পান, এই জন্য জাল করে চা বানাচ্ছি আর কি। তান্দুরি চিকেনও প্রায় হয়ে আসছে। তারপরে এখানে টেবিলের উপর দেখতে পেলেন সালাদ বানিয়ে রেখেছি, লেবু কেটে রেখেছি। এখন আমি পোলাও বানাচ্ছি। এখানে তেল এবং ঘি দিয়ে পেঁয়াজ, তারপরে দারচিনি, তেজপাতা, কিশমিশ এগুলো দিয়েছি, আদা রসুনও দিয়েছি। তারপরে চাল দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। প্লেন পোলাও রাইস বা যে কোনো পোলাও রাইস আসলে চালকে খুব বেশি মচমচে করে ভাজবেন, তারপরে বয়েলিং ওয়াটার, হট ওয়াটার দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটু টাইম নিয়ে ভালো করে নাড়াচাড়া করে চালগুলোকে ভাজা ভাজা করে নিচ্ছি। চালগুলোর আসলে ভাজতে হবে, ভাজলেই মজা হয়। তারপরে কেটলের মধ্যে বয়েল করে নিয়েছি ওয়াটার। আর এদিকে আমি মাছ ভাজির দু পেঁয়াজা করে নিচ্ছি, ভালো করে পেঁয়াজ দিয়ে মিশিয়ে নিচ্ছি, গরম করে নিচ্ছি আবার। তো দেখতে পাচ্ছেন আসলে এই মাছগুলোর কালার অনেক সুন্দর এসেছে, কারণ মাছটা দেখতে খুব সুন্দর কালার ছিল, এই জন্য। তো এখন চুলা থেকে নামিয়ে রেখেছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার পোলাও রাইসটাও হয়ে গেছে। আমি আসলে পানি দিয়ে যে রান্না করেছি এটা রেকর্ড করা হয়নি, বেশি রান্না বাড়া করলে সব কিছু রেকর্ড করতে পারি না, এই জন্য আজকে শুধু আয়োজনটা দেখালাম আর কি, আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই পোলাও রাইসটা আসলে অনেক মজা হয়েছে, খুব ক্রিস্পি হয়েছে। তারপরে এখানে আমার ডাইনিং টেবিলে আমার ছোটো মেয়ে ওদের জন্য একটু নাস্তা রেডি করে নিয়েছে। এইটা বুন্দিয়া, হোমমেড বুন্দিয়া আমি বানিয়েছিলাম। তো এইটা রেখেছে, শরবত রেখেছে, কারণ আমার বোন জামাই আজকে আমার বাসায় প্রথম আসছে। বাংলাদেশে এসেছে, বাট এই দেশে প্রথম আসছে। এখানে সালাদও রেডি করে নিয়েছি, লেবু রেডি করে নিয়েছি। তো এগুলো আপাতত কিচেনে টেবিলে রাখছি। আর খাওয়া দাওয়া তো ওদেরকে আসলে লিভিং রুমের ডাইনিং টেবিলে দেব। তো এই তো দেখতে পাচ্ছেন আমার সব কিছু রেডি হয়ে গেছে। সমোসাও বেজে নিয়েছি এখানে। আর এখন ওরা এসেছে, খাওয়া দাওয়া করতেছে, ওদেরকে আর দেখাইনি। ওরা আসলে দুজনই এসেছে, ভাই বোন ওরা। আর আমার তালতো বোনের বাচ্চারা আসেনি। তারপরে যাওয়ার সময় আমি ওদের বাচ্চাদের জন্য খাওয়া দাওয়া এগুলো দিয়ে দিব, যেহেতু রাত্রে এসেছে এই জন্য, পরের দিন স্কুল, এই জন্য বাচ্চারা আসেনি। তো এখানে আমি তান্দুরি চিকেন বানিয়েছি, মাছ দু পেঁয়াজা করেছি, টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করেছি এবং গরুর মাংস ভুনা করেছি। আর ওরা যাওয়ার সময় আসলে আমি ওদের বাচ্চাদের জন্য সব কিছুই কন্টেইনারে করে দিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ থেকে আমার ভাই আমাকে কিছু শুটকি দিয়েছিল ওনার সাথে। তো এগুলো আমরা পেয়েছি, উনি নিয়ে এসেছেন। এগুলো এখন আমি খুলে নিচ্ছি প্যাকেটটা। আর দেশ থেকে শুটকি বা কোনো কিছু আসলে আমি এগুলা যদি বাড়িতে বানিয়ে দেওয়া হয় তাহলে খুব পরিষ্কার থাকে, ক্লিন থাকে। আর এদেশে তো সব সময় পাওয়া যায়, বাট যে খুব পরিষ্কার পাওয়া যায় তা না। তো এই তো আমি খুলে নিয়েছি এগুলো, দেখতে পাচ্ছেন আসলে এখানে কিছু আমিও এনেছে, আমের আমি এগুলো। আর এই যে এই শুটকিগুলো আনা হয়েছে, শুটকিগুলো বোয়াল মাছের শুটকি, দেখতে আসলে খুব ভালো লাগছে। আর শীতল শুটকিও আছে, এগুলো আর আমি খুলে এখানে দেখাইনি। থেকে যখন কিছু আসে আমাদের একটু ভালো লাগে, বিদেশে থাকি এই জন্য দেশের জিনিস আসলে আমরা খুব লাইক করি, এটাই। তো দেখতে খুব সুন্দর লাগছে, এই যে আমি জারের মধ্যে রেখে দিয়েছি। তো আমার আজকের ব্লগ আসলে এতটুকুই ছিল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।